এভরিওয়ান, আজ ফাইনালি আমি হেলদি ফুড খাওয়া শুরু করছি। তো সকালে খেয়েছিলাম চিয়া সিড আর লেমন দিয়ে জল, তারপর খেয়েছিলাম 10টার দিকে ওই একটা ডিম সিদ্ধ, তার সাথে ছিল পোহা। আর লাঞ্চে ছিল ওই 1টার দিকে লাঞ্চ করেছিলাম ভাত, 2 রকমের মাছ, ডাল আর স্যালাড। আর সত্যি বলতে মাছের তরকারিটা আজকে এত ভালো হয়েছে, আমি কিন্তু আগে কখনো এমন ভালো মাছ খেতাম না, বাট ঠেলায় পড়ে এখন গাছে সত্যিই বেড়াল উঠে গেছে। তো সন্ধ্যা দিকে খেয়েছিলাম গ্রিন টি, দেন তার কিছুক্ষণ পরে খেয়েছিলাম এরকম মটর মাখা। আর রাতে ছিল আজ অনেক দিন পর গোলা রুটি, তার সাথে ছিল ঘুগনি।